মানে আগে আর পরে দেখাই লব কি যে দুইটা পার্থক্য বোঝা যাবো আর কি। এখন কি মানে এটা সাইড দা ল্যাব বাইন এটা পরে ই করবেন কেমনে মানে সালার মধ্যে বহাবেন কেমনে ইয়া শাবল দেয়া সার দিবেন না কি দেয়া সার দিবেন ওই সাইডে চুলার মুখ ওই সাইডে দিয়ে দিতেন ওই সাইডে যামো এমুড়া না এই রোদের ছায়া পড়লে না একটু অন্ধকার অন্ধকার আসে দেখা যাইতেছে বিকালে হালকা হইলে মাটির চুলা দেখেন কত সুন্দর ডিজাইন। আমরা কত কিছু পারি অথচ করি না বা মানুষজন জানে না দেখাইতে পারি না। এটা দেখলেই এই মডেলটাই দেখা যাবো যে অনেকে বানাবো পছন্দ হইতে পারে। কিন্তু নিচ থেকে তুলবেন কি দেয় চার দেয়া ও মানে এটা ক্ষেতের সাথে লাইগা ধরে নাই লাগা ধরছে কিন্তু তারপরে আপনার একটু মাটিটা ঘুরতে সরাইয়া ঢাকা দিলে উঠে পড়বো একলাই উঠে পড়বো ওই শিকড়ের মতো বাঁচবো না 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 ও এটা যে কাছে দিয়ে ই করতেছেন না এই কাছে কাছে দিয়ে এটা যে দেখেন কি সুন্দর শেপ করা হয়েছে। আর এই জিনিস দিয়ে কি করেন ওই ভিতরের অংশে না ও সুন্দর টুলস ব্যবহার করার জন্য। তাহলে ই করবো নি আবার দেখি যদি আবার এদিকে আসি তাহলে তোলার সময় আরেকটা ই করবো অথবা বিকালে আসলে এটা কমপ্লিট। আজকে কি ল্যাব দিবেন আজকে ল্যাব বান তাহলে আজকে বিকালে আসলে এটা লেপা অবস্থায় পাওয়া যাবো না ঠিক আছে তাহলে বন্ধ করে দিই। দেখে ভালো লাগলো এই সাইড থেকেও এই যে উপর থেকে দেখলে একদম সুন্দর তিনটা ই পায় একটা দুইটা তিনটা আর এই পাশ দিয়ে জাল দেয়। এটা পরে এই বিলের মধ্যে বানানো হয়েছে যে দেখেন সামনে বিল এখানে তো মাটি ভালো এখান থেকে বানায় পরে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হবে নিয়ে রান্না করে বসানো হবে।